দারুণ সুন্দর এই ফুলটি মেক্সিকো যুক্তরাজ্য সহ পৃথিবীর বিভিন্ন দেশে অর্নামেন্টাল ফ্লাওয়ার হিসেবে বেশ জনপ্রিয়। এটি আমাদের হিমালয়ান অঞ্চলের নিজস্ব ফুল, অথচ দীর্ঘ অনুসন্ধানের পরও এই ফুলের বাংলা কোনো নাম খুঁজে পাইনি। যারা এই ফুলটিকে চেনেন, তারা কি নামে চেনেন তা ভিডিওটির কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। ফুলটির বৈজ্ঞানিক নাম হোমস্কিওল্ডিয়া সাঙ্গুইনিয়া। উচ্চারণ বড়ই কঠিন, হোমস্কিওল্ডিয়া সাঙ্গুইনিয়া। যে কোনো বাড়ির গেট বা দেয়াল ফুলে ফুলে সাজাতে এই গাছটি একটি আদর্শ গাছ। বাংলাদেশের পার্বত্য অঞ্চলে এই ফুলটি প্রকৃতিগতভাবেই জন্মাতে দেখা যায়। গুল্মজাতীয় ও বহু বর্ষজীবী এই উদ্ভিদটির কমন নাম কাপ অ্যান্ড সসার প্ল্যান্ট, চাইনিজ হ্যাট বা মান্ডারিন হ্যাট। দেশে দেশে ভিন্ন ভিন্ন নামে পরিচিত অনন্য সুন্দর এই গাছটির যতগুলো নাম জানা গেছে তার মধ্যে আসাম অঞ্চলের নামটি বেশি পরিচিত মনে হচ্ছে। আসামে এ ফুলটিকে হুরমুলি বা ছত্রপুষ্প নামে ডাকা হয়। নেপালের নামটি আরো সহজ, ঝুলে ফুল। আর ভারতে হরিলাহারা, কাপনি বা ঘণ্টি ফুল নামে পরিচিত। হুরমুলি বাগানের ফুল, রুফটপ গার্ডেন বা ব্যালকনি গার্ডেনে তবেও এটি চাষ করা যায়। বসন্তে বা গরমে শুরুর দিকে বীজ থেকে এই গাছের চারা করা যায়। আবার এ সময় প্রুনিং করে ডালপালা ফেলে না দিয়ে বরং কাটিং থেকেও নতুন নতুন চারা করা সম্ভব। যে কোনো মাটিতেই এ ফুল গাছের চাষ করা যায়, তবে উর্বর বেলে দোআঁশ মাটিতে এ গাছটির বৃদ্ধি ভালো হয়। এ গাছে সারা বছরই কম বেশি ফুল থাকে, তবে হেমন্ত ও শীত এ গাছের ফুল দেওয়ার সময়। এ সময় ফুলে ফুলে রঙিন হয়ে যায় গাছটি, কখনো কখনো পাতাও দেখা যায় না। আমাদের দেশে হুরমুলি ইয়েলো, রেড ও ক্রিমসন পেটালের হয়, তবে ইদানিং বিশ্বের বিভিন্ন দেশের নার্সারিতে ভেরিগেটেড চাইনিজ হ্যাটও দেখা যায়। এটি ছোট পাখি ও প্রজাপতির খুব পছন্দের ফুল। সাধারণত রৌদ্রোজ্জ্বল বা একবেলা রোদ হয় এমন জায়গাতেই এটি ভালো জন্মে। এ ফুলের চাষে খুব বেশি পানির প্রয়োজন হয় না। সাধারণত আমাদের দেশে সারা বছর যে পরিমাণ বৃষ্টিপাত হয় সেই বৃষ্টির জলই এ গাছের বেঁচে থাকার জন্য পর্যাপ্ত। তবে চারা গাছে বা টবে নিয়ম করে সপ্তাহে একদিন পানি দিলেই গাছ দ্রুত বড় হবে, আর বড় হবার সাথে সাথে পানির চাহিদাও কমে যাবে। যদিও হুরমুলি বা চাইনিজ হ্যাট এখন শুধুই বাগানের সৌন্দর্য বৃদ্ধির জন্য চাষ করা হয়, কিন্তু অতীত ইতিহাসে এ গাছের ঔষধি ব্যবহার ছিল। রিউম্যাটিক আর্থ্রাইটিস, রিউম্যাটিজম, আমাশয়, মাথা ব্যথা ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এ গাছের পাতার রসের নানা রকম ব্যবহারের কথা জানা যায়।